তো বন্ধুরা চলুন দেখা যাক গাড়ির ইঞ্জিন বে কীভাবে আপনারা বাড়িতেই পরিষ্কার রাখতে পারবেন। জাস্ট পাইপ আর জল, পাইপটার মুখে একটুখানি প্রেশার ক্রিয়েট করে নেবেন নোক দিয়ে গাড়ির ইঞ্জিন বেটার মধ্যে 3 থেকে 4 বার এটাকে অ্যাপ্লাই করবেন স্লাইড ডিস্টেন্স থেকে। পুরো ইঞ্জিন বেটাকে এই 3-4 বারেই কভার করে নেওয়ার চেষ্টা করবেন। বেশিক্ষণ ধরে রাখবেন না ভেতরে পাইপটা, তাহলে কিন্তু বাই চান্স যদি আপনার ব্যাটারির ভেতরে জল ঢুকে যায় তাহলে কিন্তু গাড়ি স্টার্ট নেবে না। এই প্রসেসে অ্যাপ্লাই করলে কোনো প্রবলেমই হবে না, গাড়ি আরামসে স্টার্টও হবে, প্লাস আপনার ইঞ্জিন বের ওপর যা ধুলো থাকবে সেগুলো সব ঝরে যাবে। বাংলায় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট শটে। গুড বাই।